ব্রোঞ্জ উইং জাকান্না বা জলপিপি। বাংলাতে জলপিপি ছাড়াও একে দলপিপি, পিপি, তালপিপি বা আরও অন্যান্য অনেক আঞ্চলিক নামে ডাকা হয়ে থাকে। পাখিটি বাংলাদেশ, ভারতবর্ষ ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এদের দেখা পাওয়া যায়। দলপিপির বৈজ্ঞানিক নামের অর্থ হল কপালে বর্মধারী ভারতীয় পাখি। পাখিটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের স্থানীয় পাখি। সুলভ দর্শন এই পাখিটি একসময় গ্রামের বড় দিঘি, বিল, হাওড়, বাওড় বা ঝিলে প্রচুর পরিমাণে দেখা যেত। বর্তমানে শিকারীদের অত্যাচার এবং বিশ্ব উষ্ণায়নের ফলে গ্রামীণ জনপদ থেকে বিতাড়িত হয়েছে বহুকাল পূর্বেই। ডাহুকের মতন গড়ন হলেও বেশ পার্থক্য রয়েছে এদের চেহারায়। এদের পা তুলনামূলকভাবে বেশ অনেকটা লম্বা এবং পায়ের আঙুল অস্বাভাবিক লম্বা। অনেকটা মাকড়সার পায়ের মতন দেখায় এদের পায়ের আঙুলগুলিকে, যার ফলে এরা জলাশয়ের ভাসমান পাতার উপর দিয়ে দ্রুত বেগে হাঁটতে, চলতে বা দৌড়াতে পারে, যা অন্যান্য প্রজাতির জলচর পাখির ক্ষেত্রে প্রায় সম্ভবই নয়। সে তুলনায় এ বেশি উঠতে পারে না। ওড়ার সময় পা ঝুলিয়ে এবং গলা সামনের দিকে বাড়িয়ে ওড়ে। বেশিরভাগ সময় এরা জোড়ায় জোড়ায় বিচরণ করে, তবে মিলন রীতিতে এরা প্রচুর ডাকাডাকি করে। এরা সাধারণত জলজ পোকামাকড় এছাড়াও ঘাসের বীজ, জলজ উদ্ভিদের কচি পাতা খেতে দেখা যায়। প্রজনন সময় এদের জুন থেকে অগাস্ট মাস। তখন এরা বাসা বাঁধে ভাসমান জলজ উদ্ভিদের উপরে, পানা বা ঘাস পাতার উপরে। এরা 4টি থেকে 6টি ডিম পাড়ে এবং ডিম ফুটতে সময় লাগে প্রায় 18 থেকে 20 দিন পর্যন্ত। পাখিটির প্রজননকাল শুরু হয় সাধারণত বর্ষার পরে। স্ত্রী জলপিপি পাখিরা প্রজননকালে একাধিক পুরুষের সাথে মিলিত হয় এবং ডিমে তা দেওয়া থেকে শুরু করে বাচ্চা প্রতিপালনের সমস্ত দায়িত্ব পালন করে পুরুষ জলপিপি পাখিটি। স্ত্রী পাখিটি ডিম পাড়ার পরেই অন্যত্র চলে যায়। তারপর বাচ্চাকে বড় করা, তাকে লালন পালন করা সম্পূর্ণ দায়িত্বটি বর্তায় পুরুষ পাখিটির উপরে। বংশবৃদ্ধির জন্য এদের প্রয়োজন হয় শাপলা, পদ্ম, শালুক ইত্যাদি জলজ উদ্ভিদপূর্ণ নির্জন জলাভূমি। জন্মের কয়েক ঘন্টার ভিতরেই বাবার সাথে বাসা থেকে বেরিয়ে বাচ্চাগুলি জলজ লতাপাতার উপরে হেঁটে বেড়ায় এবং খাবার খুঁটে খায় এবং পুরুষ পাখি বা বাবার সতর্ক তত্ত্বাবধানে বেড়ে ওঠে ধীরে ধীরে। স্বাবলম্বী হয়ে উঠতে মোটামুটিভাবে সময় নেয় 15 থেকে 20 দিন পর্যন্ত। গোটা পৃথিবীরই বাস্তুতন্ত্রের স্বাভাবিক ভারসাম্য নির্ভর করে অনেকটা বর্ষার উপরে। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে বর্ষা তার রূপ বদল করেছে। বর্ষা বদলেছে তার ধরন এবং বর্ষার সময়কালেরও পরিবর্তন হয়েছে ব্যাপকভাবে। আর বাস্তুতন্ত্রের একদম নিচের সারিতে থাকা এসব ছোট ছোট প্রাণীগুলি এত দ্রুত নিজেদের পরিবর্তন করে অন্য আবহাওয়া বা পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিতে পারছে না, আর তাতেই ঘটছে যত বিপত্তি। এর সাথে ক্রমাগত কমে আসছে আমাদের আশপাশের পুকুর, দিঘি বা জলাশয়গুলি। ফলে ক্রমশ হারিয়ে যাচ্ছে এসব জলজ পাখিরা। বাস্তুতন্ত্রের একদম নিচের সারিতে থাকা এইসব প্রাণীদের বাস্তুতন্ত্র রক্ষায় একটি বিরাট ভূমিকা আছে। আমরা সে কথা আজ ভুলতে বসেছি। এর মূল্য আমাদের দিতেই হবে। জলপিপি আর কিছুদিনের মধ্যেই হয়তো বিলুপ্ত হয়ে যাবে একেবারে। আগামী প্রজন্মের কাছে জলপিপির মতন জলচর পাখিরা হয়তো শুধুই বইয়ের পাতায় রয়ে যাবে। আমরা তাই এসব প্রাণীদেরকে লিপিবদ্ধ করে রাখছি ইউটিউব বা গুগলের পাতায়। বাস্তবে না হলেও আগামী প্রজন্মের জন্য ছবি হয়েও এরা বেঁচে থাক ভার্চুয়াল জগতে।